হ্যালো গাইস, আমি আজ চলে এসেছি তুষার পিজন লফটে। তো তোমরা সব দেখতে পাচ্ছ, একে একে সবাইকে দেখাচ্ছি কত সুন্দর সুন্দর কবুতর আছে। সবাইকে দেখাই, সব উড়ান কবুতর, সব ভালো সাহারানপুরি আছে, কিছু সিলেটি কামাগার আছে, কিছু টেডি আছে। দারুণ রেজাল্ট। আরও আছে, এগুলো বাংলাদেশ থেকে আনা, নতুন এনেছি। সিলেটি কামাগার এক পেয়ার, টেডি এক পেয়ার, সিলেটি কামাগারটা দেখুন কোয়ালিটি। এটা চোখ, ভালো করে দেখা চোখটা। এটা ডানা, এটা পাঞ্জা, চোখটা সব করুন বেদারা। এটা চোখ, দুটোই সেম। এটা নর, এটা মাদি, এটা মাদা, এর ডানা বাংলাদেশ থেকে আনা। এটা পাঞ্জা, রিংটা দেখি তো। ট্যাগ রিং করা আছে। বাংলাদেশ, রফিকুল ইসলাম। ঠিক আছে। এটা টেডি, এটা ডিম পেড়েছিল, ডিমটা ছেড়ে দেওয়া হয়েছে। ডিমটা ওরা নিজেরাই ফাটিয়ে দিয়েছে। ওরাই দেখুন লেগে আছে ডিমের ভেতরের অংশ। আরও আছে, দেখাচ্ছে সেগুলো। ড্রপ কর। ডাবলা বাচ্চা দুটো, 2-3 পর হয়েছে, দারুণ কোয়ালিটি। এরপরে আছে, আরও আছে কালশিরা, সাহারানপুরি, এগুলো কিন্তু বিক্রি নেই, শুধু দেখার জন্য। আমরা এখন দুটো পায়রা উড়াবো। চেন ফোনটা দেখ। ডানাটা কীরকম ভাইব্রেশন হচ্ছে দেখুন। টেডি, ট্যাগ করা আছে, বাংলাদেশের থেকে আনা। রিং ট্যাগ করা আছে। ডিম পেড়েছিল, ডিমটা নিজেরাই ভেঙে ফেলেছে। ফার্স্ট ডিম, নিউ অ্যাডাল্ট একবারে। সিলেটি কামাকার, এও ট্যাগ রিং ট্যাগ করা আছে। রফিকুল ইসলামের পায়রা, বাংলাদেশের থেকে আনা। এই পায়রাটা হাটে নিয়ে আসছিলাম। কথা বলিস না, এখন পায়রা কিছু ওড়ানো হবে। পায়রা কোয়ালিটি দেখতেই পাচ্ছেন, একদম টপ কোয়ালিটি। ডাববারে বেবি, ডাওয়ালা বেবি। খুব দম করা পায়রা, এগুলো সব দেখার জন্য। 7 ঘন্টা 8 ঘন্টা করে দম আছে প্রতিটা পায়রারই। এখন পায়রা কিছু করানো হচ্ছে। 4টে পায়রা ওড়ালো, দুটো উড়াবে এখন এ বাচ্চা। এটা নীলা পায়রা।
দেখতে পাচ্ছেন 4টে উঠছে, এদিকে 2টো, 6টা। একদম পুরো ভ্যানিশ হয়ে যাবে কিছুক্ষণের মধ্যে, কিছুক্ষণ পরে। দেখতেই পাচ্ছেন যে 6টা পায়রা উড়ানো হলো, 6টা পায়রা এখনও উড়ছে, এখনও টিপ টিপ হয়নি। জুম করে দেখাচ্ছি, একটু দেখা যাবে না কেন, জুম করতে জুম করে দেখাচ্ছি। জুমে এতটাই আসছে, বিনা জুমে দেখতে পাচ্ছেন টিপ টিপ করেও কোনোরকম দেখা যাচ্ছে।